হ্যালো এভরিওয়ান, আজকে আমি ভেজিটেবল ফ্রাইড রাইসের একটি রেসিপি তৈরি করেছি। খুবই টেস্টি হবে এটা, আপনারা বাসায় ট্রাই করবেন। কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করলাম পুরো প্রসেসটি আমি এখন দেখাবো। চলুন তাহলে দেখি। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি আজকে যেই উপকরণগুলো নিয়েছি সেটি হচ্ছে ক্যাপসিকাম আছে এখানে 4 ধরনের, ইয়েলো, রেড, সবুজ, এটাও ইউলো বাট ইজ গাঢ় ইউলো। আর এখানে আছে গ্রিন চিলি, 4 কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, মটরশুঁটি, আর আছে ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজর, আর স্প্রিং অনিয়ন, যে পেঁয়াজের গাছটা থাকে উপরের অংশটুকু আমি রান্না শেষে ইউজ করব এবং নিচের অংশটুকু রান্নার কাজে ব্যবহার করব, আর 3টি এগস। রাইস আপনারা রাইসটা পুরোপুরি রান্না করবেন না, 80%-এর মতো রান্না করবেন। রান্না শেষে একটা প্লেটের মধ্যে শুকাতে দিবেন, একটু শক্ত শক্ত যেন হয়, তাহলে ফ্রাইড রাইসটা খেতে একটু ভালো লাগে। চলুন তাহলে দেখি কিভাবে আমি আজকে ফ্রাইড রাইসটা রান্না করলাম। আমি এখানে 2টা ফিশ ফিলেট ফ্রাই করছি, এটা রান্না শেষে ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করব। আর আমি এখানে আরেকটি ফ্রাই প্যান নিয়েছি, এটার মধ্যে এখন ফ্রাইড রাইসটা রান্না করব। তো প্যানটা গরম হলে আমি সামান্য একটু তেল দিব, আমি আজকে বাটার দিয়ে রান্না করব এটা। এখানে 2 টেবিল চামচের মতো বাটার আমি দিয়ে দিলাম। বাটারটা গলে যাওয়ার পরে আমি এখানে রসুন কুচিগুলো দিয়ে দেব। রসুন কুচিটা দেওয়ার সামান্য একটু পরে আমি স্প্রিং অনিয়নের যে নিচের অংশটা আছে সেটা দিয়ে দেব, কারণ আমি বলেছি আজকে এটা দিয়ে রান্না করব। মনে রাখবেন, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ হাই রাখবেন। ফ্রাইড রাইস রান্না করার সময় এটা হাই হাই রাখাটাই ভালো। তাড়াতাড়ি তারপর আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেবেন, যেগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে ওইগুলো আগে দিবেন। গাজরটা একটু সময় লাগে, এটা শক্ত আপনারা জানেন, তো আমি গাজরটাই আগে দিলাম। সবজি একটার পর একটা দিবেন আর নেড়ে নেড়ে দিবেন। এই পর্যায়ে আমি ফুলকপিটা দিয়ে দেব। আমি এখন কাঁচামরিচটা দিয়ে দেব, গ্রিন চিলিটা কুচি করে কেটে রেখেছিলাম। সাথে সাথে আমি ক্যাপসিকামগুলো সব দিয়ে দেব, হলুদ, রেড, আছে সবুজ। এখন সবগুলো একসাথে মিক্স করব খুব ভালোভাবে। আমি মটরশুঁটিটাও দিয়ে দেবো। মোটামুটি সব সবজি দেওয়া কমপ্লিট। এখন সুন্দর করে আমি এটা একটু বয়েল করব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লবণটা টেস্ট করে দেখবেন কম বেশি হয় কিনা। 5-6 মিনিটের মতো কুক করবেন। আপনি এই পর্যায়ে গোলমরিচ দিতে পারেন, আমি একটু গোলমরিচ ইউজ করতেছি। আমি ঝাল কম খাই এই জন্য কম দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। তো আরেকটা কথা বলে রাখি, এটার মধ্যে চিনি ইউজ করতে পারেন। আমি সাধারণত সুগার বেশি লাইক করি না, এই জন্য দিব না। সয়া সস ইউজ করতে পারেন, আমি সয়া সস ইউজ করব। ঢেকে দেওয়ার দরকার নাই, ঢেকে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে। আর ফ্রাইড রাইসের সবজিটা একটু হালকা ওয়াইল্ড টাইপের থাকলেই খেতে ভালো লাগে। সবজি থেকে যে অল্প অল্প পানি বেরোচ্ছে,
চুলার আঁচ বাড়িয়ে দেবেন, তাহলে পানিটা সাথে সাথে শুকিয়ে যাবে। ওতে করে যা সিদ্ধ হয় ওটা এনাফ। সবজি মোটামুটি হয়ে গেছে। আমি এ পর্যায়ে একটু ডিমটা ভেজে নেব এক সাইড দিয়ে। এটা একটু সাইড করে রাখবো। তারপর এখানে ডিমগুলো দিয়ে দেবো আমি। আমি 3টা ডিম দিলাম, আপনারা আপনাদের সবজি ম্যাটেরিয়ালস অনুযায়ী বুঝে দিবেন। ডিমটা সুন্দর করে মিক্স করে এটা ঝোড়ো ঝোড়ো করে ভেজে নেবেন। তার একটা পাত্রেও নিতে পারেন, আমি একটার মধ্যেই করলাম। ডিমটা এরকম ঝুরা ঝুরা করে তারপরে যখন দেখবেন এরকম হয়ে গেছে, ছোট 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 করে দিয়ে সবজির সাথে মিক্স করে দেবেন। এই পর্যায়ে লবণটা আর একটু টেস্ট করে নেবেন। এখন আপনারা চাইলে একটু চিনিও মিক্স করতে পারেন, আমি আগেও বলেছি, ডিপেন্ড করবে আপনার উপর। সাধারণত ফ্রাইড রাইসে চিনিটা মিক্স করে। সুন্দর করে মিক্স করে ডিমের সাথে এটা এখন আমি উপর দিয়ে রাইসটা দিয়ে দেব। রাইস আপনি আপনার পছন্দ মতো দিবেন, আপনি কতটুকু কম বেশি। রাইসটা সুন্দর করে দিয়ে মিক্স করে নেবেন, তাহলে হয়ে যাবে ফ্রাইড রাইস। খুব ভালোভাবে এখন রাইসের সাথে সবজিটা মিশিয়ে দিবেন আস্তে আস্তে। খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি, একদম শেষ। এখন আপনি এটার মধ্যে অনিয়নের যে উপরের অংশটা, সবুজ অংশটা, এটা দিয়ে দিবেন, দিয়ে মিক্স করে দেবেন। একদম শেষ পার্ট। দেখতে এখন আরও সুন্দর লাগতেছে। হয়ে গেছে, এবার আপনি পরিবেশন করতে পারেন। ওই দিক দিয়ে আমার ফিশ ফিলেটও রেডি, একই সাথে পরিবেশন করব বন্ধুরা। চলুন তাহলে।